হারিকেন হেলেন প্রচণ্ড শক্তিতে যুক্তরাষ্ট্রের টেনেসি রাজ্যের দিকে এগিয়ে যাচ্ছে। এরই মধ্যে হেলেনের প্রভাবে প্রাণ গেছে ৩ জনের। বৃহস্পতিবার রাতে ১৪৫ কিলোমিটার বেগে ফ্লোরিডায় আঘাত হানে হারিকেন হেলেন। উপকূলে প্রায় ২০ ফুট উঁচু ঢেউ আছড়ে পড়ে বলে জানায় যুক্তরাষ্ট্রের আবহাওয়া অফিস। এরপর হেলেন তাণ্ডব চালায় জর্জিয়ায়, ঝড়ের তাণ্ডবে ফ্লোরিডায় একজন ও জর্জিয়ায় প্রাণ হারান ২ জন। যুক্তরাষ্ট্রের ন্যাশনাল হারিকেন সেন্টার জানিয়েছে, ক্যাটাগরি ৪ মাত্রার ঝড়টি ১৬৫ কিলোমিটার বেগে জর্জিয়ার ওপর দিয়ে বয়ে যাচ্ছে। এর প্রভাবে জর্জিয়া ও ক্যারোলাইনায় পানি বাড়তে পারে। জরুরি সতর্কতা জারি করা হয়েছে ভার্জিনিয়া অঙ্গরাজ্যেও। উপকূলের বাসিন্দাদের নিরাপদ আশ্রয়ে নেওয়া হয়েছে। আমরা যদি সকলে একযোগে কাজ করি, আমরা দারিদ্র্যকে জয় করতে পারব। গলি থেকে রাজপথ, দেশ থেকে বিদেশ, শুধু ফুটবল কিংবা ক্রিকেট নয়, সংবাদ ও সংবাদের বিশ্লেষণ। দীপ্ত সংবাদ সকাল 10টা, দুপুর 12টা, বিকাল 3টা, বিকাল 5টা, সন্ধ্যা 6টা 50 মিনিট এবং রাত 11টায়।